20 লিটার তেল দিয়ে দেবো প্রত্যেকটা গাড়িতে। এটা আমাদের মথুরাপুর কার বাজারের নাম্বার দেওয়া রয়েছে আমাদের শোরুম। আমরা ইউটিউবে ভিডিও দেখে এসেছি, ভিডিও দেখে আমাদের পছন্দ হয়েছে, বাবন ভাইয়ের কাছে আমরা এসেছি, দেখছি যে না যা ভিডিও তো হয় সেটাই সঠিক। মানে মাত্র 26,000-এ দেখে নাও এই গাড়িটা এখান থেকে সেল হয়ে গেল মাত্র 26। বন্ধুরা তোমরা বুঝতে পারলে মাত্র 26-এ এখানে এই গাড়িটা মানে সেল হয়ে গেল। আর এখানে আরো গাড়ি তোমাদের সব দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বেশি না সময় নষ্ট করে ভিডিও স্টার্ট করে দেবো। আমরা একটা দেখাবো ডিসকাভার 125 সিসি, টায়ার কন্ডিশন, সামনে মডগার্ডের কালার দেখে নাও, নিউ ভার্সন। মিটার বক্সটা একটু দেখিয়ে দাও, পিছনের চাকাটা একটু দেখিয়ে দাও, কত একদম পিছনের চাকাটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, এটাও আমরা খুব বাইক বন্ধুদের জন্য খুব চিপ রেটে রেখেছি, খুব চিপ রেট। এটা 26 দাম আছে, কিন্তু এটা আমরা 20-তে ফাইনাল দিয়ে দেবো, 6,000 টাকা ডিসকাউন্ট। এটা 6,000 ডিসকাউন্ট দিলাম এই ডিসকাভারটাতে, একদম 20-তে ফাইনাল দিয়ে দেবো। নেক্সট হচ্ছে আইসমার্ট। হ্যাঁ, স্প্লেন্ডার আইসমার্ট। এটার দাম রয়েছে 24, 2016 গাড়ি, এখনো পর্যন্ত মাইলেজ আছে 60+। হ্যাঁ, এই মাইলেজের গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র 32 না, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000-এ ফাইনাল দিয়ে দেবো। একদম 30-এ ফাইনাল, একদম যা চকচকে কন্ডিশনের গাড়ি। পরের একটা আইসমার্ট দেখাবো আমরা, নেক্সট হিরো আইসমার্ট, আপডেট মডেলের একটা গাড়ি, নিউ ভার্সন। এটা 2019-এর শেষের গাড়ি। দেখে নাও চাকার কন্ডিশন, ইঞ্জিনটা একবার দেখিয়ে দিতে পারো আমার বন্ধুদের যারা আসবে। ইঞ্জিনের কালারটা দেখিয়ে দাও, ইঞ্জিনের কন্ডিশন, প্রত্যেকটা কাজ, সামনের টায়ার, পিছনের টায়ার একটু দেখিয়ে দেবে। হ্যাঁ, একটু দেখিয়ে দিই। হ্যাঁ, একদম A1 কন্ডিশনের গাড়ি। এটা 2019-এর শেষের গাড়ি আছে। এটা আমরা দাম রেখেছি 43, কিন্তু আজকের থেকে এটা আমরা গঙ্গা স্নানের মেলা উপলক্ষে এটাতে 38-এ ফাইনাল দেবো। 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম আইসমার্টের। নেক্সট আসছি আমরা হোন্ডা স্টেনার, মডিফাই করা গাড়ি, ফুল মডিফাই, আর সেলফ স্টার্ট পার্ট সব রানিং গাড়ি, কন্ডিশনও A1 কন্ডিশন। এটার দাম রেখেছিলাম আমরা 34, কিন্তু আজকের আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদেরকে আমরা দিয়ে দেবো 28,000-এ ফাইনাল দেবো। 28-এ ফাইনাল, 6,000 টাকা ডিসকাউন্ট দিলাম এটাতে। নেক্সট একটা গাড়ি আমরা দেখাচ্ছি, এটা হলো পালসার 150 সিসি গাড়ি। কালার দেখে নাও, পেন্ট। হ্যাঁ, প্রত্যেকটা পেপারসও রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটা গাড়ির পেপারস আমরা ধরে ধরে দিয়ে দেবো। গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও। আর এটা একদম স্ক্রিন টাচ গাড়ি, একদম স্ক্রিন টাচ গাড়ি, সেলফ স্টার্ট রানিং, পায়ে কিক মেরেও রানিং, বন্ধুরা যেভাবে স্টার্ট করতে পারে। আর দামটাও আমরা খুব চিপে রেখেছি। এটার দাম আমরা 20,000 ছিল, কিন্তু আজকের থেকে আমরা 4,000 ডিসকাউন্ট দিলাম, 16,000-এ ফাইনাল, 16,000-এ পালসার দিয়ে দেবো, একদম সাইকেলের দাম। নেক্সট একটা ডিমান্ডেবল, খুব ডিমান্ডেবল গাড়ি দেখতে পাচ্ছ, একদম গ্ল্যামার। এই গ্ল্যামারটা হচ্ছে 2014 গাড়ি, কন্ডিশনও ভালো, সামনের মডগার্ড দেখতে পারো, সব রানিং কন্ডিশন। হ্যাঁ, এটার দাম রেখেছি আমরা 32, কিন্তু যারা আজকের থেকে আমরা এটাকে দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিলাম গ্ল্যামার, 28-এ ফাইনাল দিয়ে দেবো। নেক্সট আইটেম আসছি আমরা ডিসকভার 4 ভ্যালভের গাড়ি। গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দাও, ফুল মডিফাই করা গাড়ি, এবং এর মাইলেজ এখনো পর্যন্ত 50 মাইলেজ দিচ্ছি, 50 মাইলেজ দেখে নাও। এটা 2014 গাড়ি আছে। এটা আমাদের মার্কেটে রেট চলছে 34, কিন্তু আমরা আজকের থেকে এটা অফারে ছাড়লাম, 4,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 30-এ ফাইনাল দেবো ডিসকাউন্ট, 30-এ ফাইনাল দেবো। নেক্সট একটা খুব জনপ্রিয়তা ছোট্টখাটো একটা গাড়ি আমরা রেখেছি, হিরো হন্ডা প্যাশন। এটার এখনো পর্যন্ত যা মাইলেজ দিচ্ছে সে মানে বন্ধুদের বলে বোঝাতে পারবো না, এখনো প্লাস 55+ দিচ্ছে এটা মাইলেজ, প্লাস মাইলেজ, এবং এক সেলফে 1 কিকে স্টার্ট। আর দামটাও আমরা খুব শোচনীয় রেখেছি, যা বন্ধুরা ভাবতেই পারবে না। এটা আমরা 20,000 টাকা মার্কেট ডিমান্ড চলছে, কিন্তু এটাকে আমরা আজকে 5,000 ডিসকাউন্ট দিলাম, দিয়ে 15,000 টাকা ফাইনাল দিয়ে দেবো, 15,000 টাকা।
ঠিক আছে দাদা, এবার নেক্সট কালেকশন গুলো দেখো, আমাদের ওইদিকে কালেকশন গুলো রয়েছে, হ্যাঁ। ওখানে গিয়ে আমরা দেখে নেবো, চলো। অবশ্যই চলুন আমাদের এই পাশে গাড়ি কটা দেখিয়ে দিই। দেখে নাও, এটা আমাদের মথুরাপুর কার বাজারের নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের শোরুমের ডিটেলস দেওয়া রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ বাইক আমাদের সাজানো রয়েছে। চলো এইবারে আমরা দেখাবো ফার্স্ট একটা খুবই ডিমান্ডেবল গাড়ি এবং বন্ধুদের খুব রিকোয়েস্টের জন্য এই গাড়িটা আমরা রেখেছি। আবার এবারে দেখতে পাচ্ছ একটা R15 গাড়ি কালার দেখে নাও, টায়ার কন্ডিশন, ডিস রয়েছে সামনে, পিছনে ডিস, ডবল ডিসের R15। এটার দাম রয়েছে 34,000 টাকা। কিন্তু আজকের থেকে যারা অফারে যেসব বন্ধুরা আসবে তাদেরকে আমরা দিয়ে দেবো 31-এ ফাইনাল দেবো। 31 ফাইনালি 31। ওকে নেক্সট একটা খুব দারুণ একটা গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ A1 কন্ডিশনের গাড়ি এবং খুব জনপ্রিয়তা গাড়ি, প্রচুর মানুষের জন্য আমাদেরকে কল করে। দেখতে পাচ্ছি বুলেট, এই বুলেটটা রয়েছে 2010-এর গাড়ি। এটার দাম রেখেছি আমরা 52, কিন্তু যারা আজকের থেকে এই চ্যানেলে অনুযায়ী আসবে এবং মেলা উপলক্ষে এটাকে আমরা 45-এ দিয়ে দেবো। অর্থাৎ 45-এ ফাইনাল, 7,000 টাকা ডিসকাউন্ট দিলাম। সামনে চাকা মডিফাই, সামনে মডিফাই, এটা আমাদের হেডলাইট মডিফাই করা, আর এটা মিটারও মডিফাই করা। ম্যানুয়াল ছিল, আমরা এটাকে ডিজিটাল মিটার করিয়েছি। নেক্সট দেখাবো একটা আইস্মার্ট স্প্লেন্ডার। এটি দেখে নাও, গাড়ির চাকার কন্ডিশনটা দেখাও। চাকার কন্ডিশন গুড কন্ডিশন এবং A1 কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক এবং ব্লুর উপরে রয়েছে। দেখে নাও, এই গাড়িটা হচ্ছে 2014 গাড়ি। হ্যাঁ, এটাকে আমরা দাম রেখেছি মাত্র 36,000 টাকা। কিন্তু যারা আজকের থেকে এই চ্যানেল মেলা দিয়ে আসবে, গঙ্গা স্নানের মেলা উপলক্ষে, এটা আমরা 31-এ ফাইনাল দেবো। 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম। আমার বন্ধুদের 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম বাইকে। এবার একটা দেখাবো খুব ডিমান্ডেবল গাড়ি এবং খুব মাইলেজেবল গাড়ি এবং খুব সুইটেবল গাড়ি। দেখতে পাচ্ছ মার্কেটে টিভিএস টায়ার রয়েছে, কন্ডিশন দেখো, গাড়ি কালার দেখো, রিপেন, টিভিএস স্পোর্টস। এটা 100 সিসির গাড়ি। এটার দাম রয়েছে 34,000 টাকা। কিন্তু যারা আমার বন্ধুরা আসবে আমাদের ইউটিউব থেকে দেখে বা আমাদের কাছে আসবে মথুরাপুর কার বাজারে, এটা আমরা তাদেরকে 4,000 টাকা ডিসকাউন্ট দিলাম। অর্থাৎ এটা 30,000-এ ফাইনাল দিয়ে দেবো। 30-এ ফাইনাল। নেক্সট যেটা দেখাবো আমরা, খুবই জনপ্রিয়তা গাড়ি এবং খুব মডিফাই করা গাড়ি। দেখতে পাচ্ছ, এটা অ্যাপাচি RTR 160 সিসি গাড়ির কন্ডিশন, সামনে ডিস রয়েছে, ইঞ্জিন কন্ডিশন A1 কন্ডিশন ইঞ্জিন এবং সেলফ স্টার্ট রয়েছে। গাড়ির পেপারস, অল পেপারস রয়েছে। এই গাড়িটার দাম রেখেছি আমরা 28,000 টাকা। কিন্তু যারা আজকের থেকে আমরা এই গাড়িটা ছাড়লাম 24,000-এ ফাইনাল দেবো। ফাইনাল 24। অ্যাপাচি RTR 24, যা আমার বাইক বন্ধুরা কোনদিন ভাবতেই পারেনি। নেক্সট আইটেম দেখাবো পালসার 150 সিসি গাড়ি। কালার দেখতে পাচ্ছ, একদম যা চকচকে কালার এবং কন্ডিশন A1 কন্ডিশন। এটার দাম আছে 30,000 টাকা। কিন্তু যারা এই গঙ্গা স্নানের মেলায় আসবে, গঙ্গা স্নানের মেলা উপলক্ষে আমার সেই বন্ধুদের আমরা এটা 28-এ ফাইনাল দিয়ে দেবো। মাত্র 28,000 টাকা ফাইনাল, পালসার 150 সিসি A1 কন্ডিশন। ওকে, ঠিক আছে। এবারে পরের কালেকশন গুলো আমরা অন্য একদিন দেখে নেবো। তার আগে দাদা বলে দাও, এখানে এই 4 চাকা যেগুলো রয়েছে এগুলোর বিষয়ে অবশ্যই আমরা পরে একবার বলিয়ে দেবো। এবং দেখতে পারো আমাদের মথুরাপুর কার বাজার উপলক্ষে আমরা গাড়ি মেলা রেখেছি। প্রত্যেকটা গাড়ি সাজানো রয়েছে স্টেপ বাই স্টেপ এবং আমাদের লোক লেবার সবাই রয়েছে, কাজ করছে এবং কাস্টমারও রয়েছে, ভেরিফাই চলছে। প্রত্যেকটা গাড়ি একটু ধরে ধরে দেখিয়ে দাও। প্রচুর কালেকশন রেখেছি আমরা মেলা উপলক্ষে। ঠিক আছে দাদা, তো এখন এই মেলা উপলক্ষে এবার অফার গুলো কি দিচ্ছে একটু জানিয়ে দাও। মেলার উপলক্ষে অফার বলতে দাদা ফার্স্ট স্টার্টিং এ অফার দিয়েছি। প্রত্যেকটা গাড়িতে 4,000 5,000 ডিসকাউন্ট দেওয়াই রয়েছে। প্লাস এর সঙ্গে আরো দিলাম, বাড়িতে যাওয়া পর্যন্ত আমরা একটা তেলের ব্যবস্থা করে দেবো, অর্থাৎ তেল দিয়ে দেবো। সঙ্গে আমরা হেলমেটের কথাবার্তা চলছে, হেলমেটটাও আমরা দিয়ে দেবো। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট একটা দিয়ে দিচ্ছি, যদি এখানে আমাদের কেউ 4 চাকা নিয়ে যায় অ্যাড থেকে, আপনার চ্যানেল থেকে, তাদের জন্য একটা ফুল অফার দিলাম।
20 লিটার তেল দিয়ে দেবো প্রত্যেকটা গাড়িতে, Okay. প্রত্যেকটা গাড়িতে। ওকে, থ্যাংক ইউ। তো দাদা তাহলে আজকের এখানে যতগুলো অফার ছিল সব দেখিয়ে দেওয়া হলো। হ্যাঁ। এবার আমরা নেক্সট ভিডিওতে কালেকশন গুলো দেখবো, ঠিক আছে? তো তারপরে মোটামুটি এই যে অফার যেগুলো দেওয়া হলো এটা কি ফুল মেলাতে থাকবে না মেলা ছাড়াও এই অফার গুলো থাকবে? একদম ফুল মেলাতে, এখন জানুয়ারির শেষ অবধি আমরা এই অফারটা চলবে। আর মেলাটা কতদিন চলবে? আমাদের এখানে মেলাটা 15 দিনের মেলা, কিন্তু চলে 26-27 দিন, 27 দিনের মতো। 27 দিনের মতো চলে। ওকে, ঠিক আছে দাদা, থ্যাংক ইউ। Thank আবার you. দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে। ভালো থেকো।